হাই বন্ধুরা, আমি তারক বসাক। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের অনার্স তৃতীয় বর্ষের লিনিয়ার প্রোগ্রামিং বইয়ের 11 চ্যাপ্টারের একটা অঙ্ক দেখাতে চাই, যেটা প্রায় সব স্টুডেন্টেরই একটা সমস্যা। যেটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি অনার্স তৃতীয় বর্ষের 2016 সালে এসেছিল 17 নম্বর অঙ্কটা। ভগেলস অ্যাপ্রক্সিমেশন পদ্ধতিতে নিম্নের পরিবহন সমস্যার ইনিশিয়াল বেসিক ফিজিবল সমাধান এবং ন্যূনতম ব্যয় নির্ণয় করো। আজকে আমি তোমাদের এইটার সমাধান করে দেখাবো। এর জন্য আমি কিছু যন্ত্র বা কিছু কাগজ নিয়েছি, যেগুলো হচ্ছে আমাদের বাড়িতেই এগুলোর কাজ টাজ করা হয়। তো ভাবলাম যে এইগুলো দিয়ে বুঝালে হয়তো কিছুটা সুবিধা হওয়া যাবে, যার জন্য এগুলো ব্যবহার করতেছি। তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো, তাহলে অবশ্যই এই ভগেলস নিয়মটা পুরোপুরি বুঝতে পারবে। আই এম 100% শিওর। দেখো, এইখানে দেওয়া আছে হচ্ছে রিকোয়ারমেন্ট বিজে, মানে হচ্ছে আমাদের কতটুকু প্রয়োজন আর কি। আর জায়গায় দেওয়া আছে ক্যাপাসিটি এআই, মানে হচ্ছে আমাদের কতটুকু ধারণ ক্ষমতা। মানে হচ্ছে ধরো আমাদের বাজারে হচ্ছে দৈনিক 1 মনের মতো মাংস লাগে। ওইখানে যদি 30 কেজি নেওয়া হয়, তাহলে আমাদের 10 কেজি ঘাটতি রয়ে গেল। তাই দেখো, এখানে হচ্ছে মোট চাহিদা, মানে যেটা হচ্ছে রিকোয়ারমেন্ট বিজে দিয়ে করা হয়েছে। তাহলে মোট চাহিদার ক্ষেত্রে আমরা কি করলাম, সব যোগ করলাম। 400, এই যে 400 যোগ 400 যোগ 500, 400 যোগ 800 হলো 2500, এবং মোট সরবরাহ মানে যেটা হচ্ছে আমাদের বাজারে এনেছে আর কি। তাহলে কি কি আছে, 800 যোগ 500 যোগ 900 সমান সমান 1200। তাহলে ঘাটতি রয়ে গেল 2500 মাইনাস 2200 সমান সমান 300। তাহলে এখন প্রদত্ত সমস্যাটিকে ভোগেলস অ্যাপ্রক্সিমেশন মেথড পদ্ধতিতে সমাধান করি। দেখো, এবার সমাধান করার জন্য আমরা একটা বক্স এঁকেছি। বক্সটা হলো, এইখানে দেখো দেওয়া আছে ডেস্টিনেশন D1, D2, D3, D4, D5। তাই যে D1, D2, D3, D4, D5 দিলাম। আর AI আছে, AI দিলাম। একইভাবে O1, O2, O3, O4, কিন্তু এখানে কি দেওয়া আছে, O1, O2, O3 দেওয়া আছে, কিন্তু O4 কিন্তু দেওয়া নাই। কিন্তু দেখো, অঙ্ক করার সময় আমরা একটা জায়গায় লিখেছিলাম যে ঘাটতি, ওই জায়গায় ঘাটতি ছিল কত, 300। তার জন্য এই যে আমাদের এই AI, মানে এখানে কত আছে, 800, 500, 900। এই যে 800, 500, 900 দেওয়ার পরে এখানে আমাদের কি হবে, 300টা দিতে হবে। আর 300 এই ঘরটা তার জন্য কাটা হয়েছে। আর রিকোয়ারমেন্ট বিজে, এই যে রিকোয়ারমেন্ট বিজে ঘরটা এঁকেছি। এখন দেখো কিভাবে অঙ্কটা করতে হয়। দেখো, এখন আমরা ডেস্টিনেশনের D1-এ যা আছে সেগুলো লিখব। কত কত আছে D1, এখানে হচ্ছে 5, এগুলো হচ্ছে নিচে নিচে লিখবো, নিচে নিচে 8, 6, 6, 3, আর এইটা লিখবো উপরে। তারপরে কি আছে, 4, 7, 7, 6, 5। এখানে কত আছে, 8, 4, 6, 6, 4। এইখানে কি ছিল, 500, এখানে ছিল 900। আর এই সাইডে আমাদের কি দেওয়া আছে, বিজে 400, 400, 500, 400, 400, 400, 500, 400। ও সরি, এই সাইডে একটা হবে 400, 400, এটা হবে হচ্ছে 500, এইটা কত হবে, 400, সরি, তারপরে হচ্ছে 800। যাই হোক, এটা হচ্ছে আমাদের কাজ। তারপরে কি, এখানে আমাদের কি ছিল, বাকি ছিল কত, ঘাটতি 300। এই 300টা আমরা এই জায়গায় লিখে দিলাম। এখন দেখো, এই দিক দিয়ে যোগ করলে হচ্ছে আমাদের 2500 হবে, এই দিক দিয়ে যোগ করলেও 2500 হবে, এই দিক দিয়ে যোগ করলেও 2500, এই দিক দিয়ে যোগ করলেও 2500। এখন হচ্ছে আমাদের এই ঘরটা ফাঁকা রইলো, তার জন্য এখানে 0 বসিয়ে দেবো। 0, 0, 0, 0, 0। এখন হচ্ছে আমাদের এই ভগেলস রুলের নিয়ম হচ্ছে যে এইখানে সবচেয়ে ছোট যে সবচেয়ে ক্ষুদ্র দুইটা সংখ্যার বিয়োগফল নির্ণয় করতে হবে।
আমাদের এই বরাবর হচ্ছে আমরা সারি বলি এগুলোকে, আর এই লম্ব স্তম্ভের মতো এগুলোকে আমরা কলাম বলি। তাহলে সারি বরাবর আগে ছোটোগুলো আমরা বিবেচনা করি। তাহলে এখানে ছোটো কোনটা আছে 5 8 5 6 5 6, এখানে আমাদের ছোটো হচ্ছে 5 আর 3। তাহলে 5 আর 3 বিয়োগ করলে থাকে 2, এটা এইখানে লিখবো। এখানে সবচেয়ে ছোটো হচ্ছে 4 আর 5, তাহলে হয় কত 1। আর এখানে থাকে 4 4, তাহলে হচ্ছে 0। এখানে তো 0ই দেখাই যাচ্ছে। এখানে দেখো এখন 4 আর 0তে হচ্ছে 4। এখানে কত 4 আর 0তে 4। এখানে কত 6 আর 0তে 6। আর এখানে কত 6 0তে 6। এখানে কত 4 3 0 হচ্ছে 3। তো এইবার হচ্ছে যে আমাদের এই যে আমরা ব্যবধানটা বের করলাম, যে সারির ব্যবধান আর কলামের ব্যবধানটা, এইখান থেকে সবচেয়ে বড় সংখ্যাটা দেখতে হবে যে কোথায় বড় আছে, সারিতে বড় আছে নাকি কলামে বড় আছে। এখানে দেখা যাচ্ছে যে আমাদের কলাম বরাবর সবচেয়ে বড় 6 আছে 2টা। এখানে তুমি যে কোনো একটা নিতে পারো, এইটাও নিতে পারো এটাও নিতে পারো। তাহলে আমি হচ্ছে এইটা দিই। এই 6 বরাবর যে কলামটা আছে, তাহলে এই 3 নাম্বার কলাম, এই 3 নাম্বার কলামের সবচেয়ে ক্ষুদ্র যেটা সেটা বিবেচনা করতে হবে। তাহলে ক্ষুদ্র কোনটা আছে 0। এখন 0 বরাবর আমরা সারি বিবেচনা করব। সারি সারি বিবেচনা করলে লাস্টে কত আছে আমাদের, এটা হচ্ছে আমাদের এই ধারণ ক্ষমতা মানে ক্যাপাসিটি, মানে কতটুকু আনছে। তাহলে এটা আমাদের কত 300 আছে, আর এই জায়গায় 500, কত আছে 500 আছে, এখানে 300, এখানে কত 500। তাহলে আমাদের বেশি আছে না, তাহলে আমাদের হচ্ছে সবচেয়ে যেটা ছোট সেটা নিতে হবে, 300টা নিব আমরা। তাহলে হচ্ছে আমাদের 300 থেকে 300 বিয়োগ করলে 0, আর 300 বিয়োগ করলে হচ্ছে 200। এটা কোন বরাবর গেছে আমাদের, সবচেয়ে ছোট ঘর এইটাতে গেছে, এইটাতে গেলে 300। এইখানে আমরা ঘর দিয়ে এখানে 300 লিখে দেবো। এখন আমাদের যেটা এটা কি 0, এটা মানে শেষ হয়ে গেছে, তার মানে কি এটার মধ্যে একটা কাটা চিহ্ন দিয়ে দিব। তাহলে এখন এই যে আমি কাগজগুলো নিয়ে আসছিলাম, এই কাগজগুলো দিয়ে কি এইটা আমার বাদ, মানে এটা আমি ঢেকে দিলাম, মানে এই শাড়ির আমার কোনো কাজ নেই। এই শাড়ির কি নেই, আমাদের কোনো কাজ নেই, এটা বাদ। তারপরে দেখো এখন আবার একইভাবে বিয়োগ করো। এইখান থেকে এটা বিয়োগ করলে তো একইভাবে 2 রইল, এইখানে কত রইল 1, এইখানে কত রইল একইভাবে 0। এটা তো বাদই, এটা আর করা দরকার না। এখন এইদিকে আসো, আবার এই যদি আমি যাই তাহলে 0টা হচ্ছে আমাদের বাদ। তাহলে কত রইল 5, 4 থেকে গেলে 1। এই সাইডে কত থাকে 8 থেকে 4 গেলে না 7 থেকে 4 গেলে 3। 6 6 মিলে গেলে হচ্ছে 0, 6 6 মিলে গেলে হচ্ছে 0, কত হয় 3 থেকে গেলে 1। আচ্ছা এখন দেখি যে আমাদের এখানে সবচেয়ে বড় কোনটা 3 যদি হয়, তাহলে 3 বরাবর আমাদের হচ্ছে সবচেয়ে ছোট কোনটা আছে, 3 বরাবর সবচেয়ে ছোট হচ্ছে আমাদের এই যে এটা কত আছে 4। তাহলে 4 ই কত 900, আর এখানে আছে কত 400। তাহলে ছোট কোনটা 400, তাহলে কি হবে এখানে 0 হয়ে যাবে, আর এইখানে কত হবে 500 হবে, মানে 400 বিয়োগ দিলে 500। আর এইখানে কি হবে একইভাবে আমাদের ক্ষোভ হয়ে যাবে, আর এইখানে থাকবে কত, আমরা কত নিলাম 400, তাহলে 400 দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমাদের এখানে কি কাটা গেল, এটা শেষ হয়ে গেল, তাহলে এটাতে আমরা ক্রস চিহ্ন দিয়ে দিলাম। আর একইভাবে এইটার হচ্ছে আমাদের এইটা বাদ হয়ে গেল। একইভাবে এখন আবার বিয়োগ করো, এটা কত থাকে 1, তারপরে এটা তো বাদই, 6 6 মিলে গেল হচ্ছে 0, 6 6 মিলে গেল হচ্ছে 0। আর এখানে 5 থেকে এখানে হচ্ছে আমাদের কত আছে যে 3 থেকে 4, তাহলে থাকে হচ্ছে 1। একইভাবে আমরা হচ্ছে এই সাইড করি, এই সাইডগুলো থাকে আমাদের, এই সাইড যদি আমরা করি তাহলে হচ্ছে এই 5 থেকে 3 বিয়োগ দিলে একইভাবে থাকে হচ্ছে এই কত 2। আর এই সাইড থাকে হচ্ছে 4 5, একইভাবে 1। এটা কত থাকে 6, আর 4 থেকে বিয়োগ করলে 2 থাকে। এখন দেখো সারি এবং কলাম বরাবর সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এখানে 1 সর্বোচ্চ, এখানে 2 সর্বোচ্চ। 2 হচ্ছে আমাদের সর্বোচ্চ, তাহলে 2 যদি আমাদের সর্বোচ্চ হয় আমি এটাও নিতে পারি এটাও নিতে পারি, আমি এটা নেই। এটা নিলে হচ্ছে আমাদের এখানে কত
আমাদের 800 দেওয়া আছে, আর এখান থেকে সবচেয়ে সর্বনিম্ন সংখ্যা কত 3, আর এইখানে এই 3 বরাবর কলাম হচ্ছে আমাদের একই 800, তাহলে এইখানে আমাদের কত হবে 0, এইখানে কীভাবে 0, এইটা বাদ যাবে, যে হবে হচ্ছে 800, তাহলে হচ্ছে আমাদের এইটা বাদ গেল, এইখানে যেহেতু আমাদের মিলে গেছে তাহলে এইটাও বাদ গেল। তো হচ্ছে আরেকটা কাঠি নেওয়া যাক। কাঠি নিয়ে আমাদের কী কী বাদ গেছে, এই সাইড থেকে এটা বাদ গেছে, আরেকটা কাঠি লাগবে, এইটা হচ্ছে আমাদের এই সাইড থেকে এইটা বাদ গেছে। এখন আবার বিয়োগ করি, 4 থেকে 8 বিয়োগ করলে কত থাকে 4, 6 7 থেকে 6 বিয়োগ কত থাকে 1, 6 থেকে 6 বিয়োগ করলে 0। আর এই সাইড হচ্ছে আমাদের তো বাদ, 4 থেকে গেলে কত থাকে 1, আর 6 মিলে গেল কত 0। এখন দেখো আমাদের এখানে সর্বোচ্চ সংখ্যা কত 4, সর্বোচ্চ সংখ্যা কত 4, তাহলে 4 বরাবর আমরা যাই, তাহলে এখানে ছোটো কোনটা 4 ছোটো, 4 ছোটো হলে এই বরাবর কলাম কত 500, তাহলে এখানে কত আছে 400 আর 500, তাহলে সবচেয়ে ছোটো কোনটা 400, তাহলে এখানে কত হবে 0, এখানে কত হবে 100 রয়ে গেল, আর এইখানে আমাদের হবে একইভাবে কেটে গিয়ে কত হবে 400। তাহলে হচ্ছে আমাদের কোনটা বাদ গেল, এইটা বাদ হয়ে গেল। তাহলে আরেকটা কাঠি লাগবে, কাঠি দিয়ে আমরা কি করলাম, এইটা বাদ দিয়ে দিলাম, বাদ দিয়ে দেওয়ার পর এখন রইল কত এই 4টা রইল, তাহলে 7 থেকে 6 গেলে কত থাকে আমাদের 1, 6 মিলে গেলে কত 0, আর এই সাইড থেকে 7 থেকে 6 গেলে 1, 6 মিলে গেল 0। এখন কত 1 0 1 0, তাহলে যে কোনো একটা আমি নিতে পারি, কারণ এটা হচ্ছে 1, আমরা এটা নেই। এখানে ছোটো কোনটা 6, তাহলে 6টা আমরা নিলাম, 6 বরাবর কত আছে 100, আর এটা কম বরাবর কত আছে 400, তাহলে আমরা এটা বাদ 100 0, এই কত হবে 300, কারণ 300 বাকি রইল, তাহলে এখানে কত হবে আমাদের 100, তাহলে আমাদের এটা বাতিল হয়ে গেল। বাতিল যদি হয়ে যায় তাহলে আমাদের কি হবে, কোন দিকে বাতিল গেছে এই দিকে বাতিল, তার মানে হচ্ছে এটা আমরা ঢেকে দিলাম। এখন তো কত রইল 6 রয়ে গেল, 6 রয়ে গেল, এখানে কত রইল 6, এই দিক থেকে কী রয়ে গেল একইভাবে হচ্ছে 6 থেকে 6 বিয়োগ দিলে 0 রয়ে গেল। এখন দেখো এখানে বড় কোনটা 6, তাহলে যে কোনো একটা নেই, তাহলে আমি যদি এইটা নেই 6, 6 নিলে হচ্ছে আমাদের এই বরাবর কলাম কত 500 দেওয়া আছে, আর এখানে কত আছে 200, দেখো 200 দেওয়া আছে, তাহলে আমরা এটা 0 বানিয়ে দিলাম, এখানে হবে কত 200, আর এখানে হবে কত 300, তাহলে কি বাদ গেল এটা বাদ রইল কত এইটা 6, তাহলে 6 বরাবর কত আসলো 300, 0, এইখানে কত 300 0, এইখানে আমরা কত বসিয়ে দেবো 300, তাহলে আমাদের আর কাঠির দরকার নেই। অঙ্কটা মোটামুটি কমপ্লিট। এখন তারপরে কি করতে হবে ওইটা দেখাচ্ছি। আমাদের এখানে প্রাথমিক বুনিয়াদি সম্ভাব্য মান নির্ণয় করতে হবে। তাহলে দেখো এখানে হচ্ছে আমাদের এই দিক দিয়ে আমরা কি বলি, এই দিক দিয়ে হচ্ছে আমাদের সারি, আর এই দিক দিয়ে হচ্ছে কলাম। তাহলে দেখো এখানে প্রথমে x15 মানে হচ্ছে 1 নাম্বার সারির 5 নাম্বার কলাম। দেখো x15 সমান দেওয়া আছে 800, তারপরে আছে কি 2 নাম্বার সারির 1 নাম্বার কলাম, তাহলে কি x21 সমান 400, x24 ইকুয়াল টু 100, একইভাবে 3 নাম্বার সারি, তাহলে x32 ইকুয়াল 400, x33 ইকুয়াল টু 300, x34 ইকুয়াল টু 300, x43 ইকুয়াল টু 300, এই পর্যন্ত দেওয়া আছে। তারপরে দেখো এই দিক দিয়ে আমাদের দেওয়া আছে, এই দিক দিয়ে এই দেখো x15 800, x21 400, x24 100, x32 হচ্ছে 400, x33 হচ্ছে 200, x34 হচ্ছে 300, x43 হচ্ছে 300। এটা হচ্ছে এইভাবে 1 নাম্বার সারির 5 নাম্বার কলাম, 2 নাম্বার সারির 1 নাম্বার কলাম, 2 নাম্বার সারির 4 নাম্বার কলাম, এইভাবে। এখন দেখো মোট খরচ, এই যে মোট খরচটা কীভাবে নির্ণয় করলাম, মোট খরচটা নির্ণয় করলাম হচ্ছে আমাদের এই যে 800 ছিল, এই 800 সাথে কত ছিল 3, তাই এই যে 800 সাথে 3 গুণ, তারপর 400 সাথে 4 গুণ, 100 সাথে 6 গুণ, 400 সাথে 4 গুণ, 200 সাথে 6 গুণ, 300 সাথে 6 গুণ, আর 300 সাথে 0 গুণ, এই সব যোগ করে আমাদের কত হলো 9200।
এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, মানে অঙ্কটা শেষ। এই অঙ্কটা করলে তুমি 10 নম্বর পাবো, আর এই অঙ্কটা শিওর আসবে, মানে এই নিয়মে অঙ্কটা আর কি আসবে শিওর 100%। এই অঙ্কটা যখন স্যারে করাইছিল তখন হচ্ছে আমি খুব ভালো বুঝেছিলাম, কিন্তু মাঝখানে হচ্ছে ওই 1-2 মাস না করার কারণে মানে ভুলে গেছি। ওই টেস্ট পরীক্ষা ছিল, টেস্ট পরীক্ষার দিন রাত 2 ঘন্টা না 3 ঘন্টা এই একটা অঙ্ক নিয়েছিলাম, কিন্তু কোনোভাবেই মানে কিভাবে যেন করায়ত্ত করতে হয় মানে সেটা কোনোভাবেই খেয়াল ছিল না। তারপরে যতদূর সম্ভব আমি করে গেছিলাম, মানে কিছু কিছু মুখস্থ করে গিয়েছিলাম। এখন এক্সাম হলে তো শিওর এটা আসবেই। পরে হচ্ছে আমি দেখি অবশ্যই এসেছে, পরে করার সময় আর আর পারি না, মানে ভুলে গেছিলাম। পরে এক বন্ধুকে আবার আমি মোবাইলে পাঠিয়েছিলাম, ও এটা কি করছিল ব্রেঞ্চে লিখে রেখেছিল, যার জন্য পরে ওটা দেখে দেখে অঙ্কটা করেছিলাম। কিন্তু একদিন তো অবশ্যই ইচ্ছা ছিল যে এই অঙ্কটা আমাকে পারতেই হবে পারতেই হবে, কিন্তু স্যারের বাসায় আর যাওয়া হয়নি। তো আজকে নিজে নিজেই মানে কালকে রাত্রে ওইটা নিয়ে অনেক ভাবনা চিন্তা করেছি। আজকে ভাবলাম যে এটা নিয়ে একটু বসতেই হবে। পরে আজকে 1 ঘন্টা বসলাম, দেখলাম যে না, কমপ্লিট হয়ে গেছে, এবং দেখলাম যে পারলাম। আর এই কাঠিগুলা হচ্ছে আমাকে বেশ দিয়েছে আর কি, সাহায্য করেছে, যে এই কাঠিগুলো দিয়ে অঙ্ক করলে কোনো মনে হয় না সমস্যা হবে। আর মনে হয় সবাই বুঝতে পেরেছো। আশা করি তোমরা সবাই এই অঙ্কটা পরীক্ষা দিতে পারবে এবং 10 নাম্বার পাবে। আর আশা করতেছি যে সামনে বছর আমি হচ্ছে থার্ড ইয়ারের কিছু বইয়ের মানে সব অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করব ইউটিউবে এবং ফেসবুকে। তোমরা সঙ্গেই থাকো, পেয়ে যাবে। আচ্ছা, আজকের মতো বাই।